এই ওয়েল্ডিং মেশিনটা আমি কিনেছি। আমার গ্রিল ওয়ার্কশপ এসএসের কাজ করি, এসএসের খাট বানাই, এসএসের গ্রিল, এমএস গ্রিল, স্কোয়ার বার গ্রিল, দরজা জানালা ইত্যাদি সব ধরনের কাজ আমি করে থাকি। টিআইজি ওয়েল্ডিং মেশিন যেটা আমরা বলে থাকি, এটা গ্যাসের মাধ্যমে আপনি ওয়েল্ডিং করতে পারবেন। এসএসের পাইপ যত পাতলা পাইপ হোক, আপনি এমনি ওয়েল্ডিং দিয়েও পাতলা পাইপ ওয়েল্ডিং করতে পারবেন, গ্যাসের মাধ্যমেও করতে পারবেন। মেশিনটার নাম হলো উইনার। আমি এটা ঢাকা নবাবপুর থেকে কিনেছি মাত্র 12,500 টাকা দিয়ে, 315 mm যেটাতে বলে। আর দেখা গেছে এটাতে সব ধরনের ওয়েল্ডিং হয়। আমি এটা আজকে কিনেছি, প্রায় 2 মাস হয়েছে। আমি ভিডিওটা আগেই দিতাম, তো বললাম যে নিজে আগে ইউজ করে দেখি, তারপর এটাকে ভিডিও করব। তবে টাকা হিসাবে ওয়েল্ডিং মেশিনটা অনেক ভালো, কারণ আমি এটাতে গ্রিল, দরজা জানালা এভরিথিং সব ধরনের কাজ করে থাকি। খুবই ভালো, 24 ঘন্টা চালাই।